আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক অ্যাগেইন। চমৎকার, আমাদের সাথে আমাদের উস্তাদ জড়িত হয়েছেন মাশাআল্লাহ, ডক্টর আবুল কালাম আজাদ। আর ভাই ওয়েলকাম, থ্যাংক ইউ সো মাচ, জাযাকাল্লাহ খাইর। ইউ নো, আমি তো খুবই আসলে অলরেডি ইমোশনালি গন, আলহামদুলিল্লাহ। আপনার ছাত্রদের, এরা তো আপনার ছাত্র, এভরিবডি উইথ এ স্টার, আমার কাছে কোনো স্টারের কোনো খবরই নাই। আল্লাহু আকবার, ইউ আর সো হাম্বল। না, সত্যি বলছি, আসলে আমি আজকে ওদের সাথে মিলে আমার ব্যক্তিগতভাবে আর কি গর্বিত যে তাদের যে মায়া অথবা বাসা দিয়ে যে শব্দগুলো ওরা বলছে চমৎকার লাগছে। তো ইউ আর ফ্লাইড বিহাইন্ড দ্য রোল, আই মিন ওদেরকে আপনি শিখাতে চান, একটু বলেন তো আপনার। জাযাকাল্লাহ খায়র। উই হ্যাড আওয়ার লেসনস অন এভরি সানডে, ইউ সি। ইউ সেড সানডে ইজ দ্য ফান ডে। ইটস এ উইকেন্ড, বাট ফর চিলড্রেন ইট শুড বি এ ফান ডে। And on the fun day, actually, they used to come for Bengali lesson. And people may think that they might have some boring time on Sundays. But actually, I believe it was not that boring. What do you think? It was very fun. It was very fun, eh? Yes. Why was it fun? Let me ask you. Can I ask you, why was it fun? Tell me about the... Because all the credit must go to Sir. No. Because the way he taught, he made it engaging for us. And we understood it, but it was fun at the same time. You know, I don't know if you, first time when I met Abdul Karim Azad bhai, apne kintu oi, I was learning behind front Akida class in ELM. Yes. And apne oi shomoy ta very serious issue, kintu you always come with a joke. Subhanallah. And that time was like a refreshing. Actually, egula hoy na amader, khubi serious thaken. To I'm assuming ei class e to apne obosshoi korben. Well, jazakallah khair. Amar emni teaching e amar nijer ekta philosophy ache, seta holo je if me or I as a teacher, I don't enjoy the lesson, I cannot expect my students to enjoy it. Because it's our job, it's our fun actually. So before they enjoy, I need to enjoy myself. আচ্ছা, আপনি যে সময় আপনার ছাত্র তো অনেক। জি জি, আমি আসলে খুব কম পাইছি যে ছাত্ররা এদেশে especially in Bangla or Arabic classes, they enjoy their class and the teacher. Alhamdulillah. Very few places. And before you came here, I spoke to them and they also enjoyed it. Everybody said that. Especially, Nashad, she said she enjoyed so much. And the word you have to use is Nashu. Is that the word you use? And Mami, it's amazing. I'm really proud of them, the students, because last year in our Bangla lesson we had 15 students, and out of 15, I think 7 or 8 got a star in Bangla. And er bhitore charjon ekdom 100%, mashallah. And I must say, it was not actually easy. Karon holo jokhon prothome ashchile in September, they were in like C grade, or some of them probably B. Julia was A and close to A star, but it was challenging. It was challenging. So within, I think, 30 lessons only, they made huge progress from C grade to A star, and not ordinary A star. She got nearly 97%. She just missed only one or two marks in one subject, and the rest of the subject she got A star, 100%. So they did a lot of hard work at home. এবং আমি তাদের প্যারেন্ট, বিশেষ করে তাদের মায়েদেরকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। তারা অনেক হার্ডওয়ার্ক করেছেন। কী হার্ডওয়ার্ক করেছেন? যেমন আমাদের কিছু সেট হোমওয়ার্ক ছিল, যেমন আমাদের কথা ছিল যে এভরি উইক দে শুড ওয়াচ বেঙ্গলি নিউজ আর নাটক অ্যাটলিস্ট ওয়ান্স, এবং সেটা হলো প্যারেন্টদের সাথে। তারপরে তাদের কিছু প্রেজেন্টেশন ছিল, এই প্রেজেন্টেশনগুলোকে আমরা বলছিলাম তোমার ঘরে প্যারেন্টদের সাথে প্র্যাকটিস করতে। অ্যান্ড উইদাউট দ্য হেল্প অফ দ্য মাদার্স, আই থিঙ্ক ইট উড নট বি পসিবল। তো উই মাস্ট অ্যাকচুয়ালি অ্যাপ্রিসিয়েট। ইটস অ্যাকচুয়ালি থ্রি ওয়ে কমিউনিকেশন, টিচার, প্যারেন্টস অ্যান্ড স্টুডেন্টস। আলহামদুলিল্লাহ, ইন আওয়ার কেস এভরি ওয়ান প্লেড দেয়ার রোল ভেরি ভেরি এফিশিয়েন্টলি।
That's the fruits. Yes, alhamdulillah. Achha. So majority of the young people in their generation, we don't speak Bangla. Shuddho bhasha to boli na, jai bhai bhai boli amra. We don't even pronounce it properly. And we cannot even tell our kids to go to a GCSE in even normal schools. You can do it in any language. So who should take responsibility for that? You think they blame the parents or do you think the students will? I think first of all it is the parents. Karan holo, ami kintu originally language teacher. My master's is in linguistics, applied linguistics. And my PhD is in education. And I did my PGC in community languages. And as a tutor in Goldsmith for community languages, PGC program. So my background is actually teaching languages. আমি যে ওয়াজ নসিহাত করি এগুলো কিন্তু আর এক জগত। সো আমাদের ল্যাঙ্গুয়েজে আমরা সবসময় একটা জিনিস দেখি, যে চিলড্রেনরা মাল্টিলিঙ্গুয়াল তারা মোর কনফিডেন্ট অ্যান্ড দে ক্যান কন্ট্রিবিউট ইন দেয়ার ওন ফিল্ডস বেটার দ্যান এনি ওয়ান হু ইজ নট মাল্টিলিঙ্গুয়াল। মনে করেন ডাক্তার, কোনো ডাক্তার যদি মাল্টিলিঙ্গুয়াল হয় দেখবেন হি ইজ ইন হিজ প্রফেশন হি ইজ কন্ট্রিবিউটিং মোর দ্যান এনি আদার ডক্টর্স। If someone is engineer, if someone is even politician, if someone is civil servant and he or she is a multilingual. আপনি দেখবেন তার কমিউনিটিতে কিন্তু তারা ভোকাল। আপনি মনে করেন আপনি বাংলা জানেন, ইংরেজি জানেন, ইউ নো সাম হিন্দি অ্যান্ড ফার্সি, ইউনো ইউ আর এ মাল্টিলিঙ্গুয়াল পার্সন। সো ইউর পজিশন উইদিন ইউর ফেলো কলিগস, আই বিলিভ ইউ স্ট্যান্ড আউট বিকজ অফ দিস মাল্টিলিঙ্গুয়ালিজম। সো আমাদের এই চিলড্রেনরা যারা মাল্টিলিঙ্গুয়ালিজম আপনি দেখবেন যে তাদের কনফিডেন্স, যেমন এই টিভিতে আসা আলহামদুলিল্লাহ ইট রিকোয়ার্স এ কাইন্ড অফ কনফিডেন্স, কারণ অন্যদেরকে আপনি টেনে হেসে আনতে পারবেন না। বাট ডু ইউ থিংক দ্যাট উই আর গোনা লুজ এ জেনারেশনস অফ পিপল হু ডোন্ট হ্যাভ এনি লিংক উইথ বাংলা ল্যাঙ্গুয়েজ ইটসেলফ, হু ডাজন্ট হ্যাভ বাংলা ল্যাঙ্গুয়েজ, ইউ নো হ্যাভ এনি কমিউনিকেশন উইথ বাংলাদেশি anything there, because they don't speak, they don't know. And Jamayam Bolchilam, just before you came, I couldn't take my kids to Bangladesh for 18 years. I'm sorry, that's my mistake, I take that. That means their kids will not even think about it. So we're losing, you know, we might lose a generation. I think there are two parts. One is knowing the language itself. Not necessarily you have to go back to Bangladesh and stay there and live there. Because language itself is a transferable skill, or it gives transferable skills. Like using the sentences, metaphors, and etc., similes. They can use them in English, French, and other foreign languages. So even though they are not going back to Bangladesh, the skills they have learned in Bangla will be used in other languages. And I'm pretty sure that they will do far better in English than people who are not doing any other languages. Great. এই জন্যে আমাদের এটা কিন্তু অ্যাসেট আছে, এবং দেখেন আমাদের চিলড্রেন যারা এই জেনারেশনের তাদের ভিতরে একটা আমি বলবো ইনফিরিয়রিটি কাজ করে, যে আমি বাংলা না জানলে বোধ হয় দিস ইজ এ ক্রেডিট, বাট দিস ইজ আমরা বাংলায় বলি হীনমন্যতা, এ কাইন্ড অফ ইনফিরিয়রিটি। ওয়াই? বিকজ ইউ ওয়ান্ট টু হাইড ইউর সেলফ দ্যাট ইউ আর নট এ বাংলাদেশ, ইউ আর বেঙ্গলি, বাট ওয়েন ইউ ফিল ইন এ ফর্ম ইউ মাস্ট টেক ব্রিটিশ বাংলাদেশি। ফর হোয়াট? বিকজ ইউ হ্যাভ অরিজিনেটেড ফ্রম বাংলাদেশ। You will have to do it for 40, 50 generations because you cannot change your color, you cannot change your skin, you cannot hide yourself. You might think you are not Bengali, but everyone will say he is a Bengali or she is a Bengali. So what's the point of hiding and losing our own identity? Julia, can I come to you? Sure. Ustad is here, so we'll go to him anyway. Onek look ase, mer ase, jara apna bangla porto chayna. জানতেও চায় না, বলতেও চায় না। সো হাউ ক্যান উই রিচ দেম অ্যান্ড টেল দেম দ্য বিউটি অফ বাংলা অর দ্য ক্লাসেস ইউ বিন টু? আমাদের বাংলা ক্লাসে অনেক মানে ক্লাসটা বিরক্তিকর না। তুমি যদি বাংলা শিখো, মানে ক্লাসে যদি আমাদের ভাই বোনেরা যায়, তাহলে মনে হবে যে না আমি বাংলা শিখতেছি না, আমি অন্য কিছু শিখতেছি এরকম একটা। আমি কিছু কিছু সময় বাংলা যখন শিখতে যাইতাম, স্যার আমাদের কিছু নাটিকা দেখাতো, মানে ছোট নাটক, সেগুলো
খুবই শর্ট, কিন্তু এদের মিনিংগুলো যখন বুঝতো তখন সোসাইটির সাথেও কিন্তু মিলে যেত, সোসাইটির ভ্যালুগুলো আমরা ওখান থেকেও শিখে আসতাম, শুধু বাংলা ল্যাঙ্গুয়েজ না। আচ্ছা, আপনি কি অন্য কোনো কোনো ক্লাসে গিয়েছেন বাংলা এগুলোকে দেখছেন? সো আই নো দিস ইজ কোয়াইট স্পেশাল, সো অন্যরা এইভাবে চিন্তা করতেছে আমি ও পড়াতে গেছি আমাকে মারছি দিয়েছে, এইরকম একটা মনোবিরক্ত আছে, ওই বাংলাতে যাব এইরকমই হবে, তাদের এইরকম ধারণা আর কি, আমারও এরকম ধারণা। তাহলে ওদেরকে আমরা কীভাবে মোটিভেট করবো? বিকজ উই জাস্ট লাইক উই সে বিগিন এভরি জেনারেশন অফ পিপল, দেন আই ইভেন দে ডোন্ট ওয়ান্ট টু নো ইফ দে বেঙ্গলি অর নট, দে ডোন্ট ওয়ান্ট টু নো, সো দিস ইজ সামথিং মেড দেম মিস্টেকেন, হাউ ডু উই এনকারেজ দেম? ওকে, আপনার বন্ধুকে আপনি কী বলবেন? আমি যদি কাউকে বলি যে তুমি বাংলা ক্লাসে আসো, আমি বলবো না তুমি বাংলা ক্লাসে আসো কি বাংলা জিসিএসি নাও কি এ লেভেলস নাও, আমি বলবো যে দেখো তুমি যে নিজেকে লুকাচ্ছ একদিন তোমার ওই আইডেন্টিটি তোমার দিকে তাকিয়ে হাসবে, তোমাকে বলবে যে তুমি আমাকে নেগলেক্ট করছো আগে, এখন আমি তোমাকে নেগলেক্ট করছি, কারণ যখন তোমার ফ্রেন্ডসরা তোমার দিকে তাকাবে, তারা ব্রিটিশই হোক, হোয়াইট ব্রিটিশ হোক বা অন্য কোনো জায়গার হোক, তারা তোমার বাঙালি বাংলাদেশের চোখে দেখবে। আর তুমি স্যার যেভাবে বললো যে তুমি যখন বলবে যে আমি বাঙালি না, কিন্তু তারা তোমাকে বাঙালি হিসেবে দেখবে, আর তুমি যখন সেটা অ্যাকসেপ্ট করতে চাইবে সেটা তোমার ভিতর থেকে আর আসবে না, সুতরাং ব্যালেন্সটা হারিয়ে যাবে। আফটার আপনাকে বলি, আপনি ওয়েন ইউ হ্যাড ইউর স্টাডিজ ইন বাংলা, হোয়াট ওয়াজ ইউর রুটিন অফ স্টাডিং, হোয়াট ডিড ইউ ডু? সো অবভিয়াসলি এট দ্য সেম টাইম আই হ্যাড মাই আদার স্টাডিজ টু ডু, but I made Bangla my priority because it is who I am, and as you said, you cannot hide your identity, and as Sir said, no matter what you do, you cannot hide who you are, and when other people look at you, they will not say you're English or British, they will say you're Bangladeshi, so if they say that, why should I not say that? What was your mom and your dad's role in teaching? So imagine you went home, you done your homework by 7 to 8, then your Bangla study by probably 1 hour, what was their role in that time? They played a huge role in studying. They encouraged me to not give up, and they helped me a lot with my listening and speaking, especially because apart from them, I didn't have anyone to practice speaking with. So when you watch news together, like your homework, it's amazing. I want to know why. How did you watch it? Did you watch it with your mom or dad? Both of them. Okay, so imagine you're in the middle, they're in the both side or whatever. So you watch it together, so they told you, এটা বলো এটা অর্থ কি এরকম হয়েছে? জি, সো দ্য নিউজ রিপোর্টার উড সে সামথিং, ইফ আই ডিডন্ট আন্ডারস্ট্যান্ড ইট আই উড আস্ক দেম, এন্ড দে উডন্ট টেল মি দ্য ইংলিশ ওয়ার্ড, দে উড গিভ মি অ্যান এক্সাম্পল ইন বাংলা, সো আই উড আন্ডারস্ট্যান্ড ইট। সো ইন দ্য সেম টাইম টু থিং হ্যাপেন, ওয়ান ইজ বন্ডিং, ইউ স্পিকিং টু ইওর প্যারেন্টস এন্ড ইউ ডুইং সামথিং টুগেদার, আই মিন দিস ইজ সুবহানাল্লাহ, দিস ইজ ভেরি টেকনিক্যাল। ইয়া, দিস ইজ উই সে লার্নিং পার্টনারস, দিস ইজ অ্যামেজিং, লার্নিং পার্টনারস। আমরা ক্লাসও কিন্তু এটা ডেভেলপ করার চেষ্টা করছি না, লার্নিং পার্টনার। আপনাকে তুই এই ছোট্ট মোটা একটা হোমওয়ার্ক দিয়ে একটা গোর কিন্তু বাসায় নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। ইউ ডোন্ট নো হোয়াট ইউ হ্যাভ ডান, জানেন মেজরিটি অফ দ্য হোম কিডস এন্ড প্যারেন্টস ডোন্ট সিট টুগেদার, দ্যাটস হোয়াই দে ডোন্ট নো ইচ আদার, দ্যাটস দ্য প্রবলেম, দে ডোন্ট নো ইচ আদার। আই উইল টেল ইউ এ স্টোরি অ্যাবাউট সামবডি। আপনাকে একটা কৌতুক শোনাই দিই, সেটা হলো একদিন বাসায় ইন্টারনেট নাই, এটা ডাউন, তখন বাবা সব ছেলে মেয়েদের ডাকছে, এবং প্রবলি দ্যাট ওয়াজ দ্য ফার্স্ট টাইম ইন ফিউ ইয়ার্স টাইম, তখন তাদের সাথে কথা বলে তার বউকে বলছে, দিস আর রিয়েলি গুড গাইজ। থ্যাংক ইউ, ক্যান আই কল ইউ নাশু? নাশু বলেন তো, আপনার আব্বা তো বাসাতে আছেন, হাউ ডাজ দি অনেক হোম ডাজ ইয়াস্ক ইউ, হ্যাভ ইউ ডান ইউর হোমওয়ার্ক, হ্যাভ ইউ ডান দিস, ও ইউর মাদার হেল্পস ইউ? I just do it out of my own accord. Sometimes they ask me, do you have any homework? And I say yes. And then if I'm like on the computer, she tells me to go do it. For Bengali especially? Yeah. Well, imagine you didn't pass your test and they had A stars, and we will say, sir, what happened? Your daughter didn't do well. What happened? See, he would have been... Did you have this in your head anyway? Yeah. See, that's normal. That's normal to have. Did your mom remind you, look, you have to do it, otherwise your dad's going to get that? Did she remind you?
I'm sure she No? Okay, she got a lot of confidence then, like you do that. But you know what you achieved, actually, alhamdulillah, is fantastic. And here today, with niqab on, subhanAllah, you're only 13. You're brave, honestly. I think we should be very, very proud for how we came to the live TV and being like that and being so proud. Do you know the first woman in the world was a Muslim woman who, you know, done the first university. She was fasting all the way until he's finished the building. All the way, fasting and making dua. Woman. Do you have any woman like that anymore? Muslim woman I'm talking about. Well, I think we do. Because I'm a role model, I'm a ma, Basha. সে যথেষ্ট ধার্মিক আলহামদুলিল্লাহ আমাকেও প্রেশার না এনকারেজ করে প্রত্যেকটা বিষয়ে যেটা মনে করি যে আমি আমি যেটা মনে করি যে ইম্পর্টেন্ট না সে আমাকে বুঝিয়ে দেয় যে দেখো এটার ভিতরে এটা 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 আছে তুমি যদি চাও ফলো করতে পারো আর যদি মনে না চায় তাহলে নিগলেক্ট করতে পারো সুতরাং হ্যাঁ আছে আমার মার পাশাপাশি আমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে অনেক পছন্দ করি আমার আম্মুর মুখে অনেক হিস্ট্রি শুনেছি তার নামে একটা সবচেয়ে যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে ওনার যে মনোভাবটা ছিল যে সে অনেক দয়ালু ছিলেন ওনার নিজের না থাকা সত্ত্বেও অন্যকে দেওয়ার চেষ্টা করতো এটা আমার অনেক ভালো লাগে সে আমার রোল মডেল চমৎকার আসলে এইগুলো আসলে আমাদের এই জমানাতে এগুলো ভাবেন না আপনি ভাবেন ওই যে অ্যাক্ট্রেস ওইটা ওইটা বলবে ওরা ওদের নামও জানে না অনেকে আসলে জি তবে একটা জিনিস আমি বলি আমার বেশ করে জুলিয়া সাম আদার স্টুডেন্টস দে আর টেকিং ডিফারেন্ট ডাইমেনশন সেটা হলো যে দে ডোন্ট লুক আপ টু রোল মডেলস অলওয়েজ বাট দে ওয়ান্ট টু বি রোল মডেলস দে ওয়ান্ট টু বি রোল মডেলস জুলিয়া আমারে বলে স্যার আমি বাংলাদেশটাকে আমাদের অনেক কিছু করতে হবে আমাদের And she won. She actually trying to motivate me to go back to Bangladesh. No, chamatkar ashole. You know, this is that confidence you have. Mm-hmm. Independence is very important. You to have independence and your freedom and your free choice. It's God given right. Ora je gula korse the university gula they have their own independence. Ora ashole unless you do that, someone have to take a stand and do it. So, apnar age bolchen je. We don't have many Muslim scholars. It's the crisis in the Muslim Ummah. Actually, most of the scholars we know, their teachers were women teachers. Yeah. So, ei crisis ta keno ashlo? Amra ektu bolen sir. I think it has historical reasons and many political reasons, socio-economic reasons. But time is changing. Karon holo je dekhen ei je amader example hole ekhane to mone kora chelera na ashe, meyera arse. আমাদের তো বেঙ্গলি ছেলেরাও আছে কিন্তু যারা এস্টার পেয়েছে এর ভিতরে একটা হলো ছেলে আর বাকি সবই হলো মেয়ে তাহলে মেয়েরা যে কত অ্যাডভান্স এবং প্রোগ্রেস করছে এবং আজকে যারা টিভিতে আসছে কালকে একসময় তারা ওখানে বসবে ইনশাল্লাহ সো ইট উইল টেক অ্যাট লিস্ট ওয়ান মোর জেনারেশন টু চেঞ্জ দ্য সিনারিও ইনশাল্লাহ এটা কিন্তু আমাদের রিলিজিয়াসলি আসলে একটা আমাদের ব্যাকবোনটা ভেঙে গেছে ওরা আমাদের সাথে না থাকার কারণে অনেক কিছু ওদের বিপক্ষে চলে যাচ্ছে এন্ড মানুষগুলো এগুলো ইউজ করতেছে উমেন্স রাইটস উইটার এগুলো মানে আসলে তারা জানে না যে আমাদের রিলিজিয়নটা কারণ আমাদের রিলিজিয়নে আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাম উইমেনদেরকে এত বেশি রেসপেক্ট করেছেন তিনি বলেছেন তারা আমার চোখের মণির মতো মানে এত বেশি আইকু মানে আই পিপল যেটা বলি আমরা তো তিনি তাদেরকে মসজিদে আসতে নিষেধ করেন নাই খেয়াল করেছেন তাদেরকে মসজিদে আপনার দার্স দিতেন তারা শুনতেন এবং আয়েশাদের তালা নিজে মসজিদে নবীতে দার্স দিতেন যার ছাত্র ছিলেন বড় বড় পুরুষ সাহাবিরা বড় বড় পুরুষ সাহাবিরা আমি তো আবুল কালাম আজাদ দুর্ভাগ্য আমি বলবো যে আমার আম্মা আমার দাদি ছাড়া আমার তেমন এই দেশে আমার মহিলা শিক্ষক দু একজন পেয়েছি কিন্তু মালয়েশিয়াতে দু একজন মহিলা শিক্ষক পেয়েছি কিন্তু এরকম এক্সাম্পল তো সবাই নাই যদি সাহাবাদের ভিতরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবাদেরকে পুরুষ সাহাবাদেরকে পড়াতে পারেন আমাদের মাদ্রাসাগুলো তো মহিলারা ছাত্রদের পড়াতে পারবে না কেন ঠিক না এটা তো আমাদের পারসেপশনের অভাব আসলে
আমরা হিস্ট্রি জানি না, না জানার কারণে। এবং আমি সবসময় বলি যে দ্য বিগেস্ট এনিমি অফ মুসলিমস ইজ ইগনোরেন্স। এটা বাস্তব। আর একটা জিনিস আমার খুব মানে প্রশ্ন করার ইচ্ছা হচ্ছে যে দে ফিল ভেরি প্রাউড যেটা আপনি শিখিয়ে দিচ্ছেন ওই ক্লাসের মধ্যে। এখন অনেক কিন্তু আপনার বাড়ি আসছে মাদ্রাসা থেকে মহিলা হোক পুরুষরা হোক, কিন্তু দে ডোন্ট হ্যাভ দিস সেম ফিলিংস, কারণ ওরা আসলে দিস সামথিং রং উইথ দ্য টিচিং। আই হ্যাভ লটস অফ ফ্রেন্ড, আমার ব্যক্তিগত ফ্রেন্ড ওখানে আছে, দে লেফট মাদ্রাসা, দে লেফট এভরিথিং। আমার ছোটো বাইরে আপনার, দে লেফট এভরিথিং, ওয়াই? এটা খুব কষ্ট লাগে আমার কাছে। আপনার দেখেন আমাকে কীভাবে দেখবেন আমি জানি না, বাট আমি তো পুরো ইউরোপ ইউনিভার্সিটি হোক কনফারেন্স হোক আমি ড্রেস নিয়ে ঘোরাফেরা করি। কেন করি? করি এই জন্য যে মানুষ দেখুক যে এ ধরনের ড্রেস পরা লোক আছে এই দুনিয়াতে, বুঝতে পারছেন? অ্যান্ড আই ডোন্ট ফিল এনি কাইন্ড অফ এম্বারাসমেন্ট, অ্যান্ড আই হ্যাভ নট আলহামদুলিল্লাহ বিন ট্রিটেড ব্যাডলি অর ডিফারেন্টলি এনিওয়ে বিকজ অফ মাই ড্রেস। ওয়েন ইউ আর কনফিডেন্ট, ইউ হ্যাভ ইউর অ্যাবিলিটি টু কন্ট্রিবিউট, পিপল উড রাদার রেসপেক্ট ইউ। না না বাস্তব, আমি আপনারটা বলি, আমি কেন এরকম পড়ি, আমি এরকম পড়তাম, তো একটা পর্যায়ে আমি বলছি আমি পড়বো না, সবাই পড়তেছে ঠিক আছে, দেন এইরকম পড়লে মানুষের একুশ শুরু করে দেয় এটা ঠিক না ওইটা ওইটা, এটা ঠিক আছে কেন ঠিক হবে না, আমার কি এটা কি কিছু দেখা যাচ্ছে? না না, এটা তো ইউ হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল, ইটস নট দ্য ড্রেস, ইটস ইওর আওয়ার মাইন্ড অ্যাকচুয়ালি। এটাই বাস্তব, ইটস ইওর মাইন্ড। এখন আমরা দুই দিকে যে ড্রেসটাকে হিউমিলিয়েট করা যাবে না, নেগলেক্ট করা যাবে না, আবার ড্রেসটাকে সব কিছু মনে করা যাবে না, দ্যাট ইজ দ্য ইস্যু। এবং এখানে দেখেন আমরা আমি আমি নিজেও এখানে আসছি এই জন্যে যে আজকে আপনার যে টপিক, আই রিয়েলি ডু অ্যাপ্রিসিয়েট যে আমাদের বিশেষ করে বেঙ্গলি কমিউনিটিতে বা কিছু মুসলিম কমিউনিটিতে উইমেন এডুকেশন সম্পর্কে একটু ব্যাড পারসেপশন আছে, কিন্তু আমি এখানে আসার উদ্দেশ্য হলো যে এটা থাকা উচিত নয়, বিকজ দে আর আওয়ার চিলড্রেন, দে আর আওয়ার ফিউচার, দে আর হাফ অফ দ্য সোসাইটি অ্যাট লিস্ট, অ্যান্ড ইন পার্টিকুলার the mothers are the backbone of the family, mothers are the backbone of the family. I mean nije experience diye dekhche je somosto family te maera strong role play na kore oi somosto family te ashole children's education kintu hamper hoy, ejonne ei maeder ke jodi amra confidence na dite pare, tader ke jodi amra education na dite pare, then our generation will be lost. এটা বাস্তব। আমি একটু আপনার আসার আগে ওদের সাথে কথা বলছিলাম, যেটা আই ওয়াজ টকিং, I mean, as a youth worker, I do youth work as well. We know lots of our girls, so it's a sad news, into drugs, into smoking, into gangs. Muslim and Bengali men are gangs. Surprise, like, na? But this is normal for... How do you say it? Actually, there are two things. Actually, when men have high expectations, so they haven't got anything to do. কিন্তু তাদের যখন হাই এক্সপেকটেশন থাকে, যেমন তারা যখন আমার বাংলা লেসনে আসছে, উই সেট দ্য টার্গেট দ্যাট এভরি ওয়ান শুড গেট এ স্টার, সো যখনই তাদের ইয়ে থাকবে যে আমাকে এ স্টার পেতে হবে, আমাকে সোসাইটিতে কিছু কন্ট্রিবিউট করতে হবে, দেন দে ক্যান গিভ দেয়ার ওন ড্রাইভ, বুঝতে পারছেন? হোমওয়ার্ক, বাসায় যখন তারা হোমওয়ার্ক করে তখন বাইরে যেয়ে হ্যাং আউট করার তো টাইমই নেই, এবং সিরিয়াস স্টুডেন্ট যারা আছে, সিরিয়াস স্টুডেন্ট যারা আছে, দে হ্যাভ নো উইকেন্ডস, দে হ্যাভ নো উইকেন্ডস, কারণ উইকেন্ড হলো বেস্ট টাইম টু রিভাইজ, বিকজ তাদের কোনো হাই এক্সপেকটেশন নাই, দে ডোন্ট নো ওয়ার টু গো, ওয়ার দে উইল বি এন্ডিং আপ, তখন তারা এরকম গ্যাংস্টার ইয়ে করে। এই জন্য আমাদের প্যারেন্ট হিসেবে, টিচার হিসেবে, আমাদের সবাই, আপনারা যারা মানে সরকারি অর্গানে যারা আছেন, আমাদের এই জিনিসটাই কাজ করতে হবে যে তাদেরকে হোপ দিতে হবে, হাই এক্সপেকটেশন দিতে হবে, এবং দিস ইজ দ্য ভেরি রাইট এজ টাইম টু সেট দেয়ার ওন টার্গেটস। আমি একজন ডাক্তার হব, আমি একজন পলিটিশিয়ান হব, আমি একজন মানে ফাইন্যান্সিয়াল ম্যানেজার হব, আমি একজন টিচার হব, তারা যদি এই টার্গেটটা সেট করে দেন, দে উইল নট গেট লস্ট ইনশাআল্লাহ। ইউ নো আমার একটা ঘটনা, স্টিল আই হ্যাভ সিন মাই উইথ মাই ওন আইস, দ্যাটস এ ভেরি নেগেটিভ ওয়ান, আই এম গোনা গো টু দ্য পজিটিভ থিংস। স্টিল রাতে যদি মনে হয় আই গেট শেকি লাইক দিস, অনেস্টলি দিস হ্যাপেন অ্যাবাউট টু থ্রি ইয়ার্স। আমি আমার বন্ধুর বাসাতে গেছি, তো বাড়াবাসি বাড়িয়ে আমরা একটু আলো আলো করতেছি, আর হঠাৎ দেখি একটা মেয়ে, ইয়ং মেয়ে, আর তার মা ভিতরে, বাবা ঘুরে নেয়, আমি বুঝলাম আমাকে তাদের এইগুলাতে। সো মেয়েটা সে বাইরে তার বন্ধুদের সাথে মদ খাচ্ছে, সি মে বি 18-17 এইরকম হবে, আর মা বাসা থেকে বলতেছে যে
খুব খারাপ ভাষা বলতে চাই, আসুক তোর বাপ, আমি আসলাম বলবো তুই কিতা করতেছ, সিলেটি ভাষায় আর কি খুব কিছু দেখা যাবে, খানতেছে মা আর কি। ওই মেয়েটা ওইটা ওই যেটা নিয়ে খাচ্ছিল ওইটা নিয়ে বলতেছে মারি দেবো ভিতরে চলে চলে যাও। আমি হতভম্ব হয়ে গেছি, আমি আসলে আমার কোনো আর কিছু সেন্স রয়ে নাই আর কি আপনার। তো দোয়া আল্লাহর কাছে যে এরকম থেকে আমরা দূরে চলে যাই আর কি, এরকম আছে সবাইকে প্রটেক্ট করে। ক্যান আই কাম টু ইউ, হোয়াটস ইওর অ্যাম্বিশন, হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি ওয়েন ইউ গো ফিনিশ ইওর স্টাডিজ? Inshallah, I want to study at Cambridge University, and after I'd like to be a neurologist. MashaAllah. How did you make the ambition? Did you have anything particular in your sight? So you want to go to Cambridge. So I'm assuming you've done your research and you've done, you know, what you want to be. That's the practical steps. So did you make any plans, or did you have spoken to your parents like they can help you on this way? Because there's a lot of struggle on the way too. Have you spoke to them? So my mum works at Cambridge University, and she marks GCSE exams. And can I come back to on that after the break? Is that okay? Okay. Because this is very ambitious for me. Otherwise, we only have. Thank you so much. 1 minute. Please say something to our parents. Thank you so much for inviting us. Actually, asking a session time on a curry is a milestone. যে হাই অ্যাচিভার্স গার্লদেরকে নিয়ে যে আপনি এখানে তাদেরকে কিছু বলার সুযোগ দিলেন, আমরা যারা প্যারেন্ট আছি আমরা কিন্তু চিলড্রেনদেরকে রেসপেক্ট করি, উই রেসপেক্ট আওয়ার চিলড্রেন, নট অনলি লাভ দেম অ্যান্ড উই পুট আওয়ার হোপ ইন দেম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আসলে চমৎকার, আমি আসলে স্যারকে সেবা দিতাম না আগে, বাট হি হ্যাজ টু গো সামওয়ান এলস গোনা কাম ইন অ্যাজ ওয়েল। স্টে উইথ আস, আফটার দ্য ব্রেক উইল কাম ব্যাক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।